নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি মোটামুটি ভালোই আছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকে আমি চলুন রান্না করতে চলে এসেছি। আজকে কি বানাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমি কি বানাচ্ছি তাহলে চলুন দেখাই কি বানাচ্ছি। দেখুন বন্ধুরা, জিলেপি বানাবো, তাই জন্য গ্যাসটা জ্বালিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম সিরা বানানোর জন্য। জিলেপির জলটা গরম হোক। এই যে দেখুন বন্ধুরা, জলটা একটু হালকা গরম হয়েছে। ওর মধ্যে এই যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ফুটুক। এই দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ভালো করে চেলে নেওয়া হচ্ছে। ভালো করে চেলে নিয়েছি। এই দেখুন একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি। এই ইনোর এক প্যাকেট পুরোটা এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, ফুড কালার নিয়ে নিয়েছি। এবার এই ফুড কালারটা এর মধ্যে সামান্য একটু কালার করার জন্য দিয়ে দেবো। কি সামান্য একটু দেব। দেখুন একদম সামান্য পরিমাণে দিয়েছি। এই দেখুন সিরাটা তৈরি হচ্ছে, ফুটছে। এই যে এবার জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়া হবে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটা তৈরি করতে। ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, যে এরকমভাবে এরকম ব্যাটারটা হতে হবে। এই যে যেন পাতলা বেশি না হয়। আমার ভালো করে ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই ইয়েতে সিরাতে একটু ফুড কালার দিয়ে দিলাম, কেন কি জিলেপিটা কালার হয়। এই দেখুন বন্ধুরা, এই সিরাটা তৈরি হয়ে গিয়েছে। তো সিরাটা কিভাবে তৈরি হয়েছে কি করে বুঝবেন? এই দেখুন, চামচে করে একটু উঠিয়ে এরকম করে হাতে করে এরকম করে দেখবেন এরকম আঠার মতো আটকে আটকে ধরবে, একদম টাইট হয়ে যাবে। তখন জানতে হবে যে সিরাটা তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি একটা দুধের প্যাকেট ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইটাতে বানাবো। আপনারা চাইলে পলিথিনও ইউজ করতে পারেন। তো এই যে ধুয়ে ভালো করে কেটে এই যে ইয়ে করে নিয়েছি। এবার এটা দিয়ে বানাবো। তো দেখুন কিভাবে বানাচ্ছি।
এই দেখুন একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি জিলেপিটা ভাজার জন্য। এই যে তেলটা এবার ভালোভাবে গরম হোক। এই দেখুন এবার এই ঠোঙাটার মধ্যে ব্যাটারটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটার মুখে একটা গার্ডার দিয়ে বেঁধে দিতে হবে ভালোভাবে। এবার দেখুন একটা ব্লেড দিয়ে একদম এই কোণাটা এরকম করে কেটে নিতে হবে। এই দেখুন তেল গরম হয়ে গেছে। এবার এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে। বেশি গ্যাসটা জোরে দিয়ে ভাজবেন না, একটু মিডিয়াম করে ভাজতে হবে, না হলে ভিতরটা ভালো করে ভাজা হবে না। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। কিভাবে বুঝবো? যখন এই যে আওয়াজটা হচ্ছে না, যে ফরফর করে তেলের যে আওয়াজটা হচ্ছে, ফেনাটা হচ্ছে, এটা আস্তে আস্তে কম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে ভাজাটা হয়ে এসছে। এই দেখুন আমার জিলেপিটা ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব, শিরাতে দিয়ে দেওয়া হবে। এবার একটু ডুবিয়ে রাখলাম শিরাতে 1 মিনিট। অনেকগুলো বোতল দিয়েও বানাই, এর জন্য জিলেপি বানানোর জন্য বোতলও কিনতে পাওয়া যায়। এই যে দেখুন এটা রসে ডুবানো হয়ে গেছে। এবার এটা উঠিয়ে নেওয়া হচ্ছে। রসের জন্য একটা আলাদা ঝান্না নেবেন, আর এই জিলেপির জন্য, কেন কি ওই রসে ডুবিয়ে ওই ঝান্না দিয়ে জিলেপি ভাজলে তেলটা খারাপ হয়ে যাবে। দেখুন উঠিয়ে আবার শিরাতে ডুবানো হয়েছে। এটাকেও উঠিয়ে নিয়ে
দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি সব জিলেপিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি আর আমার বান্ধবী দুজনে মিলে বানাচ্ছি। তো বান্ধবী হেল্প করছে আমাকে, আমি ক্যামেরাটা ধরে আছি। তো আপনারা এরকমভাবেই দেখুন জিলেপিগুলো বানাবেন, দেখবেন খুব সুন্দরভাবে বানানো হবে। আর এরকমভাবেই দেখলেন বন্ধুরা, আমি জিলেপিটা বানিয়ে নিয়েছি। আমার জিলেপিটা বানানো হয়ে গিয়েছে, আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। তো আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ময়দা দিয়ে ঘরোয়াভাবে। খুব ভালো মচমচাও হয়েছে খেতে। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনি দেখতে পান যাতে। আর সবাই ভালো থাকবেন। টাটা।